ওরে গৃহবাসী খোলদার খোল, লাগলো যে দোল, জলস্থলে বনতলে লাগলো যে দোল। মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরেই একে অপরকে রাঙিয়ে দেওয়ার উৎসব দোল। তবে এখন যেভাবে বসন্ত উৎসব হয়ে থাকে, আগের দৃশ্য ছিল সম্পূর্ণ ভিন্ন। তবে সে যাই হোক, বসন্ত মানেই হলো দোলযাত্রা। দোলযাত্রা মূলত হিন্দু বৈষ্ণব উৎসব বলেই বিবেচিত হয়। তা সত্ত্বেও সর্বধর্মের মানুষের সান্নিধ্যের মধ্যে দিয়েই রঙিন হয়ে ওঠে দোল। এই উৎসবের অপর নাম বসন্ত উৎসব। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।